আসসালামু আলাইকুম। এখন দেখব কিভাবে পিসিতে অভ্র কিবোর্ড নেট থেকে ডাউনলোড করে ইনস্টল করা যায়। এজন্য প্রথমেই নেট কানেকশন দিতে হবে। তারপর যে কোনো ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখব ফ্রি ডাউনলোড অভ্র কিবোর্ড। যে কোনো ব্রাউজার ওপেন করে অ্যাড্রেস বারে লিখব ফ্রি ডাউনলোড অভ্র কিবোর্ড ফর উইন্ডোজ। ফ্রি ডাউনলোড অভ্র কিবোর্ড ফর উইন্ডোজ 7, উইন্ডোজ 8, উইন্ডোজ 10, আপনার যেটা প্রয়োজন সেটা দিয়ে নেবেন। আমি উইন্ডোজ 7 দিচ্ছি। এখান থেকে যে কোনো লিঙ্কে ক্লিক করেই আপনি ডাউনলোড করে নিতে পারেন, তবে আমি প্রিফার করি সিনেট থেকে ডাউনলোড করা। আমার কাছে সিনেটে ভালো লেগেছে, সিনেটে ক্লিক করছি। হ্যাঁ, অভ্র কিবোর্ড চলে এসেছে। বাম পাশের লোগোটা খেয়াল করবেন, সরে এর নিচে ডাউনলোড নাও এখানে ক্লিক করব। বাম পাশে নিচের দিকে দেখেন এখানে ডাউনলোড শুরু হয়ে গেছে। অনলি 11.8 MB, খুব একটা বেশি না, আর ডাউনলোড হতেও বেশি সময় লাগবে না। আর ডাউনলোড হয়ে গেলে আমরা নেট কানেকশনটা অফ করে দেব। তারপর এখানে ক্লিক করলাম, এরপর রান, তারপর ইয়েস, নেক্সট। এখানে আই অ্যাকসেপ্ট দ্য এগ্রিমেন্ট ক্লিক করে নেক্সট, তারপরে নেক্সট, তারপরে নেক্সট। এবার এখানে আপনি ইন্ডিয়া হলে ইন্ডিয়া উপরেরটা সিলেক্ট করবেন, বাংলাদেশ হলে মাঝেরটা সিলেক্ট করে নেক্সট, তারপরে ইনস্টল। এবার ফিনিশ। হ্যাঁ, দেখেন ডাউনলোড এবং ইনস্টল করা হয়ে গেছে। উপরে এরকম একটা অভ্র কিবোর্ডের সিম্বল এসেছে। এখানে একেবারে ডান পাশে কর্নারে কার্সার নিয়ে গেলে দেখবেন লেখা আছে জাম্প টু সিস্টেম ট্রে। এখানে ক্লিক করলে নিচের দিকে এখানে চিহ্নটা আসবে, এখানে ক্লিক করছি। দেখেন নিচের দিকে এখানে একটা অভ্র কিবোর্ডের চিহ্ন এসেছে। এবার আমরা ডেস্কটপে নতুন একটা মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্ট ফোল্ডার ক্রিয়েট করলাম এবং ফোল্ডারটাকে ওপেন করলাম। এবার ইংরেজিতে লিখে দেখি লেখাটা ঠিক আছে কিনা। হ্যাঁ, ইংরেজি তো ঠিকই আছে। এবার বাংলা ফন্ট দেখব ঠিক আছে কিনা। নিচে এখানে ক্লিক করলাম, দেখেন অভ্রর চিহ্নটা এসেছে। এবার এখানে বাংলায় লিখছি আমার সোনার বাংলা। হ্যাঁ, বাংলাটাও তো লেখা ঠিকই আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে বা সামান্যতম উপকার আসে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।